তো ফ্যানটা আমি চালু করে দিব প্রথমে। দেখেন আপনারা ফ্যানের স্পিডটা দেখেন, ওয়াও। ওকে, ফ্যানটা আমি বন্ধ করে দিচ্ছি। তো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গরমের দিনে ফ্যানটা কিন্তু খুবই জরুরি একটি জিনিস। তো অনেকেই আপনারা ফ্যান কিনতে চাচ্ছেন। যারা আসলে ফ্যান কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, তাহলে হয়তোবা ভালো মানের একটা ফ্যানের সন্ধান আপনারা পেয়ে যাবেন। আমি আমার বাসায় ব্যবহার করার জন্য একটি ফ্যান কিনে নিয়ে আসলাম, যে ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। তো আমি আসলে মার্কেটে গেছিলাম পাকিস্তানি একটা ফ্যান কিনতে। পাকিস্তানি জিএফসি অথবা সিএফসি যে ফ্যানগুলো আছে সেগুলো আসলে আমার পছন্দ ছিল। তো ভাবলাম ফ্যানগুলো কিনবো। কিন্তু মার্কেটে যাওয়ার পরে যে বিষয়টা আমি জানতে পারলাম, সেটা হচ্ছে পাকিস্তানি যে ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলোতে কোনো প্রকার গ্যারান্টি বা ওয়ারেন্টি বাংলাদেশ থেকে দেওয়া হয় না। এর কারণ হচ্ছে বাংলাদেশে পাকিস্তানের কোনো কোম্পানি নেই, হ্যাঁ, সেই কারণে ওরা গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতে পারে না। কিন্তু এই ফ্যানটি আমি মোটামুটি দেখলাম, এটা হচ্ছে ভালো মানের ফ্যান আমার কাছে মনে হলো। এবং আপনারা ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাইছেন যে ফ্যানটার বাতাসের স্পিডটা কীরকম। তো এই ফ্যানটা আমি আমার বাসায় ব্যবহার করার জন্য নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমাদের দেশীয় একটা কোম্পানি, বাংলাদেশেই তৈরি হয় এই ফ্যানগুলা। আপনারা এদিকে দেখেন, সাইদ ইলেকট্রিক অ্যান্ড কোম্পানি লিমিটেড, আর ফ্যাক্টরিটা হচ্ছে গাজীপুরে, ঠিক আছে। তো এটা ফ্যাক্টরি হচ্ছে গাজীপুরে, এবং ওনারা কিন্তু 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। আপনারা দেখেন, যেহেতু ওনাদের কোম্পানি আছে বাংলাদেশে, সেহেতু ওনারা গ্যারান্টি দিবে, এটাই স্বাভাবিক। তো সেই কারণে এই ফ্যানটা নিয়ে আসলাম। দেখেন ফ্যানের প্যাকেটের গায়েও কিন্তু লেখা আছে 10 ইয়ার্স গ্যারান্টি। ওকে, তো এই ফ্যানটা সম্পর্কে আমি কিছুটা বিস্তারিত জানিয়ে দিব আপনাদেরকে আজকে। দেখেন, এটা হলো SEC ডায়মন্ড সিলিং ফ্যান, হ্যাঁ। তবে এই ফ্যানটার দাম দর সম্পর্কে জানিয়ে দেওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ভিডিওটা দেখার পরে যারা এই ফ্যানটা কিনতে চাবেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমি এই ফ্যানটা কিনে নিয়ে আসছি পার্সোনালি, এবং আমি দেখেন এটা কিন্তু আমি ফিটিং করে ফেলছি অলরেডি আমার বাসায়, ঠিক আছে। কিন্তু এই ভিডিওটা দেখার পরে যারা এই ফ্যানটা কিনতে চাইবেন তাদের উদ্দেশ্যে বলবো যে পার্সোনালি আপনার নিজ দায়িত্বে আপনারা এই ফ্যানটি কিনবেন। কারণ এখন আমার কাছে ভালো মানের মনে হচ্ছে, কিছুদিন পরে আসলে এটা সার্ভিস কীরকম দিবে সেই গ্যারান্টি কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো না। সেই কারণে আমার এই ভিডিওটা দেখার পরে যারা এই ফ্যানটি কিনবেন তারা নিজ দায়িত্বে কিনবেন। ওকে, তো যাই হোক, এখন আমি আপনাদেরকে এই ফ্যানটা সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এখানে লেখা আছে, দেখেন আপনারা, 40% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এবং এই ফ্যানটার কালার হবে, কয়েকটা কালার হবে, কালারগুলো এখানে মেনশন করা আছে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এই পাশে দেখেন কালার মেনশন করা আছে। হোয়াইট কালারের হবে, অফ হোয়াইট কালারের হবে, ব্লু কালারের হবে, গোল্ডেন কালারের হবে এবং গ্রিন কালারের হবে। এবং প্যাকেটের এই পাশেও কিন্তু আপনার ফ্যানের যে ডিজাইন বা কালারগুলা করা আছে, এটা হচ্ছে একটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই কালারটা কিন্তু পার্সোনালি আমার পছন্দ, এবং এটা কিন্তু অলরেডি আমি কিনে আনছি। আপনারা এই কালারটাও কিনতে পারেন, অথবা এখানে দেখেন আরও কয়েকটা কালার আছে। এই কালারটা হবে এবং এই কালারটা হবে এবং গ্রিন কালারটা হবে, ঠিক আছে। ওকে, আর এটা এখানে দেওয়া আছে, দেখেন বুয়েট ধারা, আপনার এটা বিএসডিআই ধারা অনুমোদন পাওয়া এই কোম্পানিটা। তো আশা করি ভালো মানেরই হওয়ার কথা। আর এটার সাইজটা হবে, আমি একটু দেখাই আপনাদেরকে, প্যাকেটের এই পাশ থেকে যদি দেখাই, এটার পাখার সাইজটা দেখেন। এটার সাইজটা হবে 1400 mm অর্থাৎ 56 ইঞ্চি, 1200 mm 48 ইঞ্চি। এটা হচ্ছে পাখার সাইজ। এই পাখাটা 48 ইঞ্চির হবে এবং 56 ইঞ্চির হবে, ঠিক আছে। তো যাই হোক, এই ফ্যানটার দাম অনেক জায়গায় অনেক রকম বিক্রি হয়ে থাকে। আসলে এটা সেলারদের উপরে নির্ভর করে কে কীরকম বিক্রি করতেছে আসলে।
কিন্তু আমি মোটামুটি পরিচিত একজনের কাছ থেকে কিন্তু ফ্যানটা কিনছি। এই ফ্যানটা আমি 3450 টাকা দিয়ে কিনেছি। আপনাদের কাছ থেকে 3600 টাকাও রাখতে পারে, মানে 3600 টাকা, অথবা অনেক জায়গায় কিন্তু 4000 টাকাও বিক্রি হয়ে থাকে। তো এটা আমি কিনছি হচ্ছে 3450 টাকা দিয়ে। তো এটা আপনাদের সাথে শেয়ার করা ছিল। আপনাদের যদি ভালো লাগে আপনারাও কিন্তু ফ্যানটা কিনতে পারেন। আমি শেষ মুহূর্তে আপনাদেরকে ফ্যানটা চালু করে একটু দেখাবো। দেখেন আপনারা স্পিডটা আবারও। তো আমি চালু করে দিলাম। দেখেন এটা কিন্তু ফুল স্পিডে চলতেছে এবং আমার কাছে কিন্তু মোটামুটি অনেক বাতাস, দেখেন প্রচুর বাতাস। আমার কাছে ফ্যানটা আসলে ভালো লাগছে। একটু কাছ থেকে দেখাই আপনাদের। তো আমি বন্ধ করে দিচ্ছি। আসলে ঝড়ের মতো বাতাস, নিতে পারেন আপনারা যদি পছন্দ হয় ফ্যানটা। তো আমি বন্ধ করে দিচ্ছি। তো আপনাদের পার্সোনালি পছন্দ হলে আপনারা নিতে পারেন। ফ্যানটা আমার কাছে ভালো লাগতেছে বর্তমানে। তো কিছুদিন পরে কি হবে আমি জানি না, আশা করি ভালো হওয়ারই কথা। এবং ওয়ারেন্টি বা গ্যারান্টি কার্ডটা কিন্তু আমাকে শপ থেকে দিয়ে দিছে। কোনো প্রবলেম হলে 10 বছরের মধ্যে কিন্তু এটা একদম চেঞ্জ করে দেওয়া হবে। ওকে, তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা ছিল। অন্য কোনো বিষয় নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।